আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন নাকি, এই কাঁঠালটাই সবচেয়ে বেশি পেকেছিল এবং এটাই খেয়ে ফেলেছে আপনার এই কাঠবিড়ালি আর কি। আমি রাতে ব্লগটা করছি কারণ রাতে জিনিসটা যেহেতু বিকেলে করেছি, বিকেলে পেরেছি, এখন এটার বেশ একটা মানে একটা ফ্রেশ ভাব আছে। তাই দেখেন কাঠবিড়ালি কীভাবে খেয়েছে। এবং আমার কাঁঠাল আরও 3টা কিন্তু চুরি করে নিয়ে গেছে, আরও 3টা কাঁঠাল আমার চুরি করে নিয়ে গেছে এখান থেকে। আমি যদি একটু দেখাই সামনে কি, এই দেখেন, এই 1টা 2টা এগুলো পেরেছি আমি, জাস্ট এগুলো পেরে পেরে এরকম করে রেখেছি। কারণটা হচ্ছে এই কষগুলা চারিপাশে যাতে হয়ে যায়, যে দেখছেন, এই যে দেখেন এই অবস্থা, এগুলো সেই কারণে এভাবে রেখেছি আমি। একটু যদি একটু এভাবে এই এই অবস্থা চারপাশের।